প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে খুব মজাদার হোয়াইট সস চিকেন পাস্তা রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সহযোগিতা করবার। পাস্তাটা বয়েল করার জন্য প্রথমে আমি পানির সাথে 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল, হাফ টেবিল চামচের মতো লবণ দিচ্ছি। আমি যে প্যাকেটের পাস্তা ব্যবহার করছি সে প্যাকেটের গায়ে লেখা ছিল 9 মিনিট পর্যন্ত এটা বয়েল করতে হবে। আপনারা যে কোনো পাস্তা ব্যবহার করলে সেই প্যাকেটের মধ্যে কতটুকু সময়ে বয়েল করতে হবে পাস্তাটা লেখা থাকবে। আনুমানিক 8 থেকে 9 মিনিট পর আমার পাস্তাটা বয়েল হয়ে গিয়েছে এবং পানিতে ঝরিয়ে আমি একটি প্লেটে রেখেছি। নর্মালি আমরা উপর থেকে ঠান্ডা পানি দিই, আমি ঠান্ডা পানি দেইনি, সরাসরি পানিটা ঝরিয়ে আমি প্লেটে রেখেছি। এরপর আমি 1 চামচের মতো বাটার দিচ্ছি। বাটারের সাথে আমি এখানে হাফ কাপের মতো চিকেন ব্যবহার করছি, ছোট ছোট পিস চিকেন, বোনলেস চিকেন, সাথে হাফ চামচের মতো আদা বাটা এবং লবণ ভালো করে মিশিয়ে চুলার হিটটা হাই হিটে রেখে এটা রান্না করব। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটারটা দিলে ফ্লেভারটা চিকেনের সাথে ভালো আসে। চাইলে এখানে গোলমরিচও অ্যাড করতে পারেন। এখন হাই হিটে চিকেন থেকে যে পানিটা আসবে সেটা দিয়ে আমাদের সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে আমার। এখন সসটার জন্য আমি এখানে 50 গ্রাম বাটার দিয়েছি। 100 গ্রাম বাটার আমি মাঝখানে 2 ভাগ করে 1 ভাগ নিয়েছি। সাথে আমি সম পরিমাণ ময়দা ব্যবহার করব 50 গ্রাম। 50 গ্রাম আপনারা 6 চামচ হয়ে থাকে আনুমানিক, এবং 1/3 কাপ পুরোটা দিলেই আপনার 50 গ্রামের মতো হয়ে যাচ্ছে। এখন অল্প অল্প করে ময়দা দিয়ে, কোথাও যেন লাম্পস না থাকে, অল্প অল্প করে দিয়ে আমাদের একটা স্মুথ একটা বেস ক্রিয়েট করতে হবে এবং এটা অল্প একটা লো ঢিমে আছে ভালো মতো এটা কাঁচা গন্ধ ময়দা যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। হোয়াইট সসে আমার কাছে মনে হয় সম পরিমাণ ইকুয়াল বাটার এবং মাখনটা দিলে ভালো একটা রেজাল্ট আসে। লাইক আপনি 1 চামচ বাটার দিলেন, 1 চামচ ময়দা ব্যবহার করলেন। এখন এখানে আমি 250 ml একটু বেশি মিল্ক ব্যবহার করছি। আপনারা চাইলে 500 ml ব্যবহার করতে পারেন। এখন অল্প অল্প মিল্ক অ্যাড করে আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কোথাও লাম্পস না থাকে, এবং এই মুহূর্তে দুধটা ঠান্ডা থাকবে। চুলার আঁচটা চাইলে বন্ধ করে নিতে পারেন। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি এবং অল্প অল্প মিল্ক আমি দিয়ে একটা সুন্দর হোয়াইট সস তৈরি করছি যাতে কোথাও লাম্পস না থাকে। দেখতে পাচ্ছেন আমার এখনও হোয়াইট সসটা রেডি। এখন আমি এখানে চিজ ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যে কোনো চিজ থাকলে, স্লাইস চিজ, যে চিজটা অ্যাভেলেবেল দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে হোয়াইট সসের পারফেক্ট টেস্টটা পাবেন। আমি এখানে বেশ পরিমাণে চিজ দিয়েছি, আপনাদের স্বাদ মতো আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন চিজটা মেল্ট হলে আমি এখানে চিলি ফ্লেক্স 1 চামচ, 1 চামচ গোলমরিচ, অরিগ্যানো এবং হাফ চামচের মতো চিনি দিচ্ছি। সব কিছু এখন ভালো মতো মিশিয়ে নিব। হোয়াইট সসে আপনারা অবশ্যই 1 চামচ কি বার একটু বেশিও চিনি ব্যবহার করতে পারেন। টেস্ট করে দেখবেন, আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এবং গোলমরিচ, চিলি ফ্লেক্স, অরিগ্যানো সব কিছুই আপনার টেস্টটার উপরে আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমার হোয়াইট সসটা কমপ্লিট। এখন আমি আমার যে পাস্তাটা রেডি করে রেখেছিলাম অ্যাড করে দিচ্ছি, সাথে চিকেনটা যখন রান্না করবেন অবশ্যই চেষ্টা করবেন যাতে এটা ক্রাঞ্চি না হয়, ওভারকুক যেন না হয়, তাহলে হোয়াইট সসের মধ্যে ভালো লাগবে না। উপরে যদি বেশ পুড়ে যায় এবং একটা ক্রাঞ্চিনেস আসে, তাহলে হোয়াইট সসের আসল টেস্টটা আসবে না। এখন সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে নিলেই আমাদের পাস্তাটা কমপ্লিট। খুবই সিম্পলি বাট খেতে অসাধারণ হয়। জাস্ট হোয়াইট সসের পরিমাণটা আপনার একটু ব্যালেন্স করে নিলেই পুরো রেসিপিটা সুপারহিট। আমার একটু অরিগ্যানো আর আমি এখানে চিলি ফ্লেক্স দিচ্ছি, অ্যাড করে নিচ্ছি। ওই যে বলেছি টেস্টটা সম্পূর্ণই আপনার ঝাল, চিজ সব কিছুই আপনি আপনার টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এই তো আমার অলমোস্ট হয়ে গিয়েছে। আমি হোয়াইট সসে বেশি আমার কাছে মানে একটু ঘন ঘনই ভালো লাগে। আমি আমার টেস্ট অনুযায়ী এটা করেছি। আপনারা যদি হোয়াইট সসটা আরেকটু পাতলা করতে চান, সেক্ষেত্রে আপনারা যখনই
500 ml দুধ দিয়ে দিবেন। মনে করেন যদি দুধটা বেশি হয়ে যায় তখনই আপনার পাস্তাটা অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে অল্প যখন কমে আসবে নামিয়ে ফেলতে পারেন। এই তো আমি এটা সার্ভিং বলে সার্ভ করে ফেলেছি। আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আশা করছি খেতেও আপনাদের যদি একবার রেসিপিটা ট্রাই করেন ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন। আবারও অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ও হ্যাঁ, আরেকটা কথা, অবশ্যই গরম গরম পরিবেশন করবেন। আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।